জগলু, এই গরম গরম পেডিয়াশিওরটা একটু খেয়ে নাও তো বাবা। কেন গরম গরম পেডিয়াশিওরটা খেয়ে নাও, সর্দিটা কমে যাবে। নাও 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 নাও, দু হাতে, ওই হাতে দাও, ঠান্ডাই আছে। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আর আজকে একটা নিউ ব্লগ আছে গোগল লাইফস্টাইল। আর যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাকে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আমার আজকে শরীরটা ভালো নেই, আমার হয়েছে নাকের মধ্যে ওই যে সর্দি সর্দি একটু ভাব হচ্ছে আমার। কি খবর, কি খবর? ও পাকাচ্ছ পাকাচ্ছ পাকাচ্ছ, বলে বাবা লে, বুঝলি বাবা। কেমন আছে মা আজকে শরীর? ঠিক আছে, আজকে কোনো অসুবিধা নেই তো কালকের মতো? না। আচ্ছা ঠিক আছে, আমি যাই। ফুল এত বেলায় তুললে না না, সব ইয়ে আছে, কিন্তু কি করবে বলো, আমি তো প্রত্যেকদিন তুলে দিই। এখন আজকে আমি এখন বাজারে যাই, আবার ফুলমালা আনতে হবে তো, কালকে আনা হয়। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, হ্যাপি আছেন। গোগলের আবার ঠান্ডা লেগেছে, কালকে রাত 2টোর পরে সবাই ঘুমিয়েছি, সেই কারণে সকালে উঠতে দেরি হয়ে গেছে। এই জাস্ট ব্যাগ নিয়ে বাজারে যাচ্ছে, এখন বাজে 9:15। শাশ্বতী আজকে ফুল তুলতে গেছে, ও প্রচুর কাছাকাছি করেছে, সেই কারণে দেরি হয়ে গেছে। তো আমি ফুলটা তুলে দিই মাঝে মধ্যে, তো আজকে তোলা হয়নি শিউলি ফুলগুলোর জন্য, যে মা বলছিল। তো যাই হোক, কিছু করার নেই। আর মন তো খারাপ, আপনারা জানেনই। আর এখন তাও প্রত্যেক দিন যেরকম চলা সেরকম তো চলতে হবে। মার আজকে শরীরটা আপাতত ঠিক আছে, তো দেখা যাক। এই চিন্তা তো সবসময় থাকে। তো আবার গোগলের শরীরটা খারাপ, গোগলেরটা তাও একটু রিকভার হচ্ছে আস্তে আস্তে, কিন্তু এই চলবে আর কি, নিয়েই চলতে হবে। চলুন দেখতে থাকুন। আর আমি বাজার থেকে আগে ফুলমালাটা নিয়ে আসি, তারপর সবজি, আলু, পেঁয়াজ এইসব আনতে হবে। তো চলুন দেখতে থাকুন আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফুলমালা নিলাম বৃহস্পতিবারে, কালকে বেরোতে পারিনি। তো আগরটার কাছে এসেছি আবার সবজি নিতে। ব্যাস ব্যাস, হ্যাঁ। শোয়ালে খালি বিছানায় শোয়ানো যায়? ওই ইয়ে রয়েছে। গুড মর্নিং, এখন ব্রেকফাস্ট করছি। গোগলের হয়ে গেছে, আর গোগলেরও লেগেছে ঠান্ডা। চলবে, স্নান করাবো তোদেরকে। ও শুতেই চাইছে না, ঘুমাবে না এখন, এখন স্নান করবে, এখন ঘুমাবে না। দোদল কিছুতেই শুতে চাইছে না, কোলে কোলে ঘুরবে। আচ্ছা ঠিক আছে। এই যে শরীর কেমন, খেয়েছো, টিফিন করেছো? চুপচাপ বসে খেলবে, নিচে নামবে না, ঠিক আছে? তো গোগলের নতুন ঘর, এখানে খেলছে। হ্যাঁ, ওখানে যাচ্ছি। এইখানে দেখুন গোগল কি সুন্দর জানলায় রোদে বসে খেলছে। কি খেলছো বাবা? হ্যালোস আর অ্যান্টম্যান আর রেড পাওয়ার রেঞ্জার আর এই জিপটা নিয়ে খেলছি। জিপটা কে দিয়েছে? দোদো দাদা, বল্টু দাদা। আচ্ছা আচ্ছা, ওই যে ভাই ডাকছে, স্নান করছে, চলো। হ্যাঁ আসছি রে ভাই, আমি আসছি। আসছি পরিবিন্দার ভাই। এই যে ভাই ভাই। গুন্ডু বাবা স্নানু করে, আস্তে আস্তে আস্তে। গুন্ডু বাবা স্নানু করে, গুন্ডু বাবা হবল বল, হবল বল। কি করছে ভাই? লাফালাফি? স্নান করছে না লাফালাফি করছে? যুদ্ধ করছে, যুদ্ধ। তুই আর যুদ্ধটা বাড়াস না বাবা, তুই ওঠ, তুই ওঠ। থাম, কি করছে দেখি, থাম। কদ্দূর বুঝো? আজকে ঠাকুরের 2 রকম মালা হয়ে গেছে, ভালোই হয়েছে। রজনীগন্ধাগুলো খুব ভালো। আসলে দাদুর কাছে গেলাম তো, দাদুর কাছে ওই গাঁদা রজনীর যে মালাগুলো সেগুলো কম ছিল, ওই জন্য এটা দিল। তো এই যে ফুল গাঁদাগুলো এখন খুব ভালো না? দুব্বা ঠিক আছে? তোমার আসলে আজকে দেরি হয়ে গেল, এই আর কি।
আর করা যাবে, ইনসুলিন নিতে দেরি হবে, খেতে দেরি হবে এই। আচ্ছা, সঞ্জয়ের দোকান থেকে আমি নিয়ে এসেছি যেগুলো যেগুলো আনার। এখন আমি দিদিভাইদের বাড়িতে যাই, গিয়ে আমি ওই যজ্ঞপাত্র ওইগুলো দিয়ে আসি। হ্যাঁ, আর ওষুধ যে আমার নতুন ওষুধ দিয়েছি সেগুলো নিয়ে চলে আসি। ঠিক আছে, আসলাম। তুমি তাড়াতাড়ি ইনসুলিনটা আমি বার করে রাখছি, তুমি তাড়াতাড়ি করে ইনসুলিনটা খেয়ে নিও। ঠিক আছে, শরীর ঠিক আছে তো? হ্যাঁ, যাচ্ছি। কি করছো? এই যে বক ফুল ভাজছি, তুমি আজকে নিয়ে আসলে, কিন্তু ব্যাপারটা যে ছেড়ে যাচ্ছে। শীতকালে গরম গরম হাতে এই বকফুল বাজাবে, ভালো লাগে। আজকে দেখলাম টাটকা পেলাম, ওই জন্য নিয়ে চলে আসলাম। আর কয়েকটা মাত্র বাকি আছে। রোদ্দুর চোখে চুল ঢুকে যাচ্ছে খালি দেখো। এখন দুপুর 2টো বেজে গেছে। আমি একটু আগেই ফিরলাম। আজকে বড়মার ঘাট কাজ ছিল, দিদিভাই করলো, তো সেইটা পুকুরে ওখানেই ছিলাম। থেকে কিছুটা এগিয়ে তারপরে চলে আসলাম। আমার দিদিভাই যা আছে, হ্যাঁ, মিস্টার গোগল তো ওটা করে এই স্নান টান করে কাছাকাছি করে এখন বকফুল ভাজছে শাশুড়ি, তারপর সবাই মিলে খাওয়াচ্ছে। আবার বিকেলে অশেষ আসবে বললো, ফোন করেছিল অশেষকে আসবে, এই আর কি। একটু পরে দেখাচ্ছে শাশুড়ি আজকে লাঞ্চে কি আছে। সর্দি কেমন আছে? ও সর্দি দাদা কেমন আছে? সর্দি তোমার? মার আবার একবার স্নান হলো। মা শরীর ঠিক আছে তো? খালি নাচ। ও একটু আগে ওয়াশিং মেশিনের দাদা এসছিল, সেদিনকে যে খুলে নিয়ে গেছিল সব, আবার এসে ঠিকঠাক করে সব মেশিনপত্র লাগিয়ে দিয়ে গেল। তো আপাতত ঠিক আছে দেখে যা বুঝলাম। এরপরে চালিয়ে দেখা যাক, অন্তত 4 বছর 5 বছর যাতে চলে। আর ইমিডিয়েট ইনভেস্টমেন্ট খুব চাপের। অবশেষে আমাদের ওয়াশিং মেশিন ঠিক হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। ওই দাদা স্যামসাংয়ের, ইনি পুরো একদম ওই ভেতরে যে ইয়েটা আমাদের কী জানি বলে ড্রামটা, এইটা যেটা ঘুরছিল না ভেতরে ভেঙে গেছিলো, সেটা একদম ঠিকঠাক করে দিয়ে গেল। প্রায় 5,000 টাকার উপরে খরচা হলো, কিন্তু আলটিমেটলি ইটস ডান। বাপরে বাপ। লাঞ্চে আজকে কি আছে বলি, ট্যাংরা মাছ মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল, এটা আছে কালকে ইলিশ মাছ, এটা বাঁধাকপি, ওটা উচ্ছে আলুর তরকারি, আর এটা আছে লাল শাক, এটাও তাই আছে, ট্যাংরা মাছ মূলো দিয়ে আলু দিয়ে ঝোল, আর এইদিকে আছে বকফুল ভাজা। তো চলো লাঞ্চে সবাই বসে গেছে টেবিলে, আমি বেড়ে ফিরি চটপট ভাতটা। কেলু কেলু করছো? আমি ভেবেছিলাম এটা লেসার, এলে ভেবেছিলাম কেলু কেলু করছো? পা খায়, হ্যাঁ, খালি পা খায়। বলে বাবা, ওরে বাবা কত কথা। কাকে বকছো তুমি? কাকে বকছো? কাকে বকছো? হ্যাঁ, এই তো চলে এসছে আমাদের চিংগাম স্যার। চিংগাম স্যার, এ ভাই হাতে লেগে যাবে, চাপ দিসটা, বালিশের চাপ লেগে। হ্যাঁ, ওকে ওকে নিজেকে ছেড়ে দে না। হ্যাঁ দেখি, এই তো। তুমি কি করছো? পেটিয়া খেয়েছো? ও এটা আফটার না, আফটার দেখতে ওরে বাবা রে বাবা রে, এখনো কফ আছে। সিরিয়াল চলছে, সিরিয়াল। দাদু খাম আর নাতি মিলে সিরিয়াল দেখা চলছে। আরে বাবা, আস্তে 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 আস্তে। এটা চিকেন স্যুপ, গোপাল বাবুর প্রিয় জিনিস। ঠান্ডা একটু ভালোই লাগে খেতে, ঠান্ডার মতো পড়ছে, তাই সবার জন্য চিকেন স্যুপ করলাম আজকে। বেশি কিছু দিনে চিকেন দিয়েছি, একটু হালকা একটু রসুন দিয়েছি, একটু পেঁয়াজ পাতা দিয়েছি, এই দিয়ে
আর গোলমরিচের গুঁড়ো, নুন। এটা সেই ক্লিয়ার স্যুপ হয়ে গেছে। একদম। আজকে কোনো ভেজিটেবলও দিইনি সেভাবে। হয়ে এসছে, আমার গোগলকে দিতে হবে, সে দুবার খোঁজ নিয়ে গেছে। স্যুপ খেলে কেমন লাগলো? ভালো লাগে, আজকে একদম সিম্পল হচ্ছে। ক্লিয়ার, একদম মাই ক্লিয়ার স্যুপ। বাবাই কেমন, ঠিক আছে? খুব ভালো। এইখানে গোগল আর দোদল বসে, দোদলও খাওয়ার চেষ্টা করছে কিন্তু দোদল তো খেতে পারছেন। কেমন আছে বাবা স্যুপটা? বাচ্চা তো চিবাচ্ছে। ভালো খাচ্ছ? মাংস খাবো না। এই মাংসটাই তো আসল, ওটাই তো খেতে হবে, তোমার জন্যই তো আনা। তুমি যদি না খাও তাহলে কি করে হবে? কেন দোদল, দোদলু আমার কাছে আয়। ফটোটা ঠিক ঠাকুর। সবাই বসে বসে আমরা এখন গোগলের জন্মদিনের সেই ভিডিওটা দেখছি একটু বসে, তো একটু মনটা ভালো করার জন্য আর কি। তো এই জাস্ট অশেষ এসেছিল, বড় মার ছবিটা বাঁধিয়ে দিয়ে, ভালো সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে, সেটা দিয়ে গেল। তো এখন যাচ্ছি বড় মার বাড়ি ফটোটা দিতে, কারণ কালকে তো বড় মার কাজ। তো ফটোটা দিয়ে আসি, আর হচ্ছে আসার সময় 4টে রুটি নিয়ে আসবো। তো যাই একটু বড় মার বাড়িতে ঘুরে আসি। কি করছো এখন? এই ডিনারের প্রিপারেশন করছি, মানে ভাত টাত গরম করি, ডিনারে গোছাই, এটাই। গেছিলাম বড় মার বাড়ি, বড় মার ছবিটা দিয়ে আসলাম। হ্যাঁ, সবার সাথে দেখা হয়েছে, গল্প করলাম, কথা বললাম, পাপার সাথেও কথা বললাম, সিনেমা দেখছিল, একটু গল্প গুজব করে সবার সাথে তারপরে এলাম। বলে এলাম যে কালকে আমার আসতে একটু দেরি হতে পারে, এই ব্যাপার। ঠিক আছে, কালকে যাবে। ওই তো বড় মার বাড়ি থেকে এলাম, রাত 9:30 বাজে। আজকে কাজ করতেও কেমন যেন আর ভাল লাগছিল না, মনটা পড়ে আছে কালকে বড় মার কাজ। আর কালকে সকালে হয়তো আবার আমার যে বন্ধু বাবা মারা গেছে, তাকে নিয়ে যেতে হতে পারে শ্মশানে। তো যাই হোক, কী অবস্থায় থাকে, কী পরিস্থিতি, সেটা দেখা যাক। তো আজকে এখানেই শেষ করছি আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনারা অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন সবার সাথে। ঠিক আছে, আবার কালকে নতুন ভিডিও, নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। গুড নাইট। কি বলছে? কতদিন ডালিয়া খাই না। মনে পড়াটা কিন্তু দারুণ, যে শীতকালে ডালিয়া ফুল হয়, সেই ডালিয়া ফুল দিয়ে ডালিয়া খেতে পারি। কি হলো, ফটো দেখে পছন্দ? হ্যালো।